মেশিনটা যদি একবার হিট হয় তাহলে আপনার ৩ টাকা খরচ হবে। এটাতে পানি গরম থাকবে হলো আপনার ১৬ ঘন্টা। এখানে ফিউজ ব্যবহার করা হয়েছে। আপনার এখানে যদি বৈদ্যুতিক কোনো গোলযোগ হয় ২০ টাকা দিয়ে আবার চেঞ্জ করে নতুন আরেকটা নিতে পারবেন। পুরো মেশিনটা অক্ষত থাকবে, মেশিনটার কোনো সমস্যা হবে না। স্বাগতম গাজী হোম অ্যাপ্লায়েন্স বিডিতে। আজকে দেখাবো গিজার। যাদের বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে কিংবা শীতে অনেক কষ্ট করেন গোসলের ক্ষেত্রে, কিংবা যাদের আপনার গরম পানির প্রয়োজন কিংবা আপনার ডিশওয়াশারে গরম পানি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে গিজার ব্যবহার করতে পারেন। আর আজকে যে গিজারটা দেখাবো এটা হবে, ব্র্যান্ডটা হবে আপনার গাজী ব্র্যান্ডের। এটার দুইটা সাইজ থাকবে, একটা ৩৫ লিটার আর একটা হবে ৪৫ লিটার। এই হবে গিজার দুইটা, এটা ৩৫ লিটার, এটা ৪৫ লিটার। এটার ওয়াট থাকবে আপনার ২০০০ ওয়াট। বিদ্যুৎ বিল কীরকম আসবে ভেঙে বোঝাই দিব। এটা আপনার হিটিং, আপনার যখন চালু দিবেন এই লাল বাতিটা জ্বলবে, আর যখন হিটটা হয়ে যাবে কমপ্লিট তখন আপনার এই সবুজ বাতিটা জ্বলবে। এটাতে পানি গরম থাকবে হলো আপনার ১৬ ঘন্টা, আর এটা দিয়ে আপনার হিটটা বাড়াতে কমাতে পারবেন। আর এটাতে বিদ্যুৎ খরচ, মেশিনটা যদি একবার হিট হয় তাহলে আপনার ৩ টাকা খরচ হবে একবার হিট হলে। দৈনিক যদি একবার করে হিট করেন তাহলে ৩ টাকা খরচ হবে এবং ১৬ ঘন্টা গরম থাকবে। ১৬ ঘন্টা পরে যদি এটা আবার হিট হয়, এটা তো সম্পূর্ণ অটোমেটিক। আপনার যদি পানিটা ঠান্ডা হয়ে যায় আবার অটোমেটিক এটা চালু হয়ে যাবে, তখন আপনার ৩ টাকা খরচ হবে। মাসিক যদি আপনি হিসাব করেন তাহলে মাসে এটা আপনার ১০০ টাকা, ১৫০ টাকা, ২০০ টাকার মতো আপনার মাসে বিদ্যুৎ খরচ হবে। এই পাশে আরেকটা সাইজ হবে, এটা হবে ৪৫ লিটার, আর এটারও ওয়াট থাকবে আপনার ২০০০ ওয়াট। এটা হিটটা আপনার বাড়াতে কমাতে পারবেন। এটা আপনার ইন্ডিকেটরটা, আপনার হিটটা যখন লাইনটা দিবেন হিটটা হচ্ছে কিনা এখানে শো হবে। এখানে দুইটা পাইপ দেওয়া আছে। এটা হলো আপনার পানিটা ইন হবে, এই যে এখানে লেখা আছে কোল্ড ওয়াটার ইন আর হট ওয়াটার আউট। এটা দিয়ে গরম পানিটা বের হবে। আর সম্পূর্ণ বডিটা হলো মেটালের তৈরি, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং সেফটির জন্য এখানে ফিউজ ব্যবহার করা হয়েছে। আপনার এখানে যদি বৈদ্যুতিক কোনো গোলযোগ হয় এই ফিউজটা কেটে যাবে, ২০ টাকা দিয়ে আবার চেঞ্জ করে নতুন আরেকটা নিতে পারবেন। পুরো মেশিনটা অক্ষত থাকবে, মেশিনটার কোনো সমস্যা হবে না। বাজার থেকে আপনি বিভিন্ন ব্র্যান্ডের গিজার কিনতে পারবেন। গাজির গিজারটা কেন কিনবেন এই কারণটা আমি আপনাদের বুঝিয়ে দিই। বিভিন্ন ব্র্যান্ডের গিজারই আছে বাজারে, বিভিন্ন রকম প্রাইজের ভিতরে। গাজির যে মেন সার্ভিসটা, এটা হলো ১ বছরে যে কোনো সমস্যা হলে যদি আপনার কয়েলও জ্বলে যায় এটা আপনি চেঞ্জ পাবেন ১ বছরের ভিতরে। এটা যখন আমাদের থেকে যখন আপনারা মাল কিনেন, দেখা যায় অনেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে যান। আপনার এটার যদি প্রবলেম দেখা দেয়, আপনি একটা মিস্ত্রি ডেকে এনে এটা ছুটাবেন, ঢাকায় নিয়ে আসবেন, আবার ঠিক করায় আবার আরেকটা মিস্ত্রি নিয়ে আপনি এটা ফিটিং করাবেন। আপনার লং একটা খরচ কিংবা একটা কষ্টকর ব্যাপার হয়ে যায়। আর গাজির যে জিনিসটা আমি মূলত গাজিরটা আমি দেখাইতেছি এর জন্যই, যদি কোনো প্রোডাক্টের ১ বছরের সমস্যা হয়, ১ বছরে তো প্রোডাক্ট আপনার পার্টসের চেঞ্জ পাবেনই, আর সার্ভিস পাবেন লাইফ টাইম, সারা জীবনের জন্য। আর এই সার্ভিসটা পাবেন আপনার বাসায় বসে। আপনার গিজার খুলতে হবে না, টেনে নিয়ে আসতে হবে না, কিংবা আবার দ্বিতীয়বার ফিটিংও করতে হবে না। একদম গাজী কোম্পানি আপনার বাসায় গিয়ে যে পার্টসের সমস্যা, কোথাও যদি কোনো ধরনের সমস্যা থাকে, গাজী থেকে আপনার বাসায় লোক যাবে, বাসায় গিয়ে এটার সার্ভিস করে দিয়ে আসবে। প্রত্যেকটা গিজারেই আপনারা ওভারহিট প্রোটেকশন ফাংশন পেয়ে যাবেন। অতিরিক্ত হিট হলে গিজারটা অটোমেটিকই বন্ধ হয়ে যাবে, কিংবা আপনার হিট যদি প্রয়োজন হয় ১৬ ঘন্টা পানি গরম থাকে এটাতে, ১৬ ঘন্টা পরে আবার চালু হয়ে যাবে। আর বলে দিলাম যে প্রত্যেকবার এই হিটারটা হিট হতে আপনার খরচ নেবে মাত্র ৩ টাকা। আর এটাতে ফিটিং অ্যাক্সেসরিজ কী কী থাকবে সেটা আমি আপনাদের দেখাই দিই। যেমন অনেক গিজারে আপনার এই প্রেসার বাল্বটা দেয় না, এটা গাজী থেকে পেয়ে যাবেন। এবং ফিটিংয়ের জন্য যত রয়্যাল বোল নাট আছে সব কিছু পেয়ে যাবেন। এবং যেটা আপনার দেওয়ালে ঝুলাবেন কিংবা আপনার বিভিন্ন জায়গায় এটা ফিটিং করবেন, ফিটিং অ্যাক্সেসরিজ গাজী কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। এখন আমি আপনাদের এটার প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। ৩৫ লিটার যে গিজারটা আপনারা দেখতেছেন এটার প্রাইসটা থাকবে ১০,৫০০ টাকা। আর এপাশে যে ৪৫ লিটার যেটা আছে এটার বর্তমান প্রাইসটা থাকবে আপনার ১১,৫০০ টাকা। আর ডেলিভারি প্রসেসটা যারা ঢাকার ভিতরে নেবেন আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যদি কেউ ঢাকার বাহিরে নেন সেক্ষেত্রে বিকাশে আপনারা ১,০০০ কিংবা ২,০০০ টাকা বুকিং করলেন, আমরা এটা কুরিয়ারে দিয়ে দিলাম। বাকি টাকা কুরিয়ারে দিয়ে প্রোডাক্ট তুলে নিয়ে নিতে পারবেন। এখন বাকি রইল আপনার এটা ফিটিং। হ্যাঁ, আপনি যদি আপনার এলাকার মিস্ত্রি দিয়ে ফিটিং করাতে পারেন ওকে, আর যদি না পারেন বাংলাদেশের যে কোনো জায়গায়
আমাদেরকে ফোন দিবেন, আমরা গাজী থেকে লোক পাঠিয়ে দিব, আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। আর এই ফিটিং চার্জটা হবে মাত্র 500 টাকা। আর যদি কেউ সশরীরে এসে দেখে নিয়ে যেতে চান, আসতে পারেন সাভারের আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের নিচে রজবী প্লাজায়। এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।